সুভাষিনী। মেঘের আড়ালে অবলুপ্ত সূর্য অস্তাচলগামী পৃথিবীর ওপারে তুমি আর এপারে আমি, মাঝখানে বাধার দেওয়াল একটি নদী। তোমার অদেখা হাস্যোজ্জ্বল মুখচ্ছবি আমার কল্পনার বাতায়নে ঘেরা। চাতকের মতো চেয়ে থেকে আস্তে আস্তে কেটে যাচ্ছে বেলা। ধূসর গোধূলির শেষ প্রান্তে ধেয়ে আসছে কুয়াশা। অকুণ্ঠ হৃদপিঞ্জে আঘাত করে বর্ষা। খরস্রোতা নদীর বক্ষে তখনও ভাঙনের সুর। অশ্রু সিক্ত হয় নীরবে। দূরে হিজল তমালের বন, আখের ক্ষেত, সজারু শিয়ালের অবাধ বিচরণ। পৃথিবীর রূপ রহস্য চিরচেনা, ঠিক আগেরই মতো। পারের আশায় কূলে বসে অপলক দৃষ্টি মেলে ভাবছি, মাঝি কখন আসবে। সবুজ ঘাসের বনে বুনো ফুলে প্রজাপতির মেলা। ঘাসফড়িং আর ছোট ছোট পোকা মাকড় ঘোর ক্লান্তি নিয়ে ব্যস্ততায় বাসায় ফেরা। আমারও স্বাদ মেটে না আজও। কত রং বেরঙের কাগজে চিরকুট লিখেছি নিদ্রাবিহীন দু চোখে অদেখা মুখচ্ছবির প্রত্যাশায়। কল্পনার সব মাধুরীর মিশ্রণে ছন্দে ছন্দে জাগিয়ে তুলতে চেয়েছি তোমার ঘুমন্ত মনটাকে। দিয়েছ সারা, তাই তো ভাগ্য বিধাতা করেছে নিরাশা। ভেবেই বোধশক্তি হারিয়ে দেহটা অবশ। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায়। বলেছিলে আলপনার থরে থরে সাজানো আমার সমস্ত দেহ তোমার আমার সমন্বয় পোশাক। বুকে জমাট বাঁধা কত কথন, কিছুই বলা হলো না। টেনে আসা প্রেমের সলিল সমাধি হলো নদীর বুকে। সুভাষিনী, আজও তোমার দেওয়া মূল্যবান চিঠিগুলো সযতনে রেখেছি স্মৃতির মণিকোঠায়। আগলে রেখেছি দেখা করতে না পারা সমন্বয় পোশাক। তোমার প্রতীক্ষার প্রহর গুনি আজও সেই চিরচেনা নদীটার ঢেউয়ের ভাঁজে ভাঁজে। নমস্কার, আবৃত্তি করলাম আমি স্বপন কুমার মান্না।